চট্টগ্রামে এবারের ভয়াবহ বন্যায় মৎস্য খাতে ক্ষতি হয়েছে অন্তত ৭০ কোটি টাকার। বানের স্রোতে ঘেরের মাছ ভেসে গিয়ে কারো কারো পথে বসার উপক্রম, কারো ভঙ্গ হয়েছে তরুণ উদ্যোক্তা হবার স্বপ্ন, কেউ কেউ চরম দুশ্চিন্তায় ঋণের বোঝা নিয়ে। জুবায়ের মঞ্জুরের রিপোর্ট, ছবি তুলেছেন হারুনুর রশিদ। সাতকানিয়ার ছদাহা এলাকার মৎস্য খামারি বদিউল আলম রাশেদ বিষণ্ণ মনে ভাবছেন কিভাবে ঘুরে দাঁড়াবেন আবার। জীবিকার পাশাপাশি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন নিয়ে কয়েক বছর ধরে তিলে তিলে গড়ে তোলেন বেশ কয়েকটি মাছের ঘের, কিন্তু যখনই দাঁড়াবার সময় তখনই এলো বড় এক ধাক্কা। সাম্প্রতিক বন্যায় তার প্রায় ৩০ একর মৎস্য ঘেরের পুরোটাই ভেসে গেছে। মিনিমাম ৪০ থেকে ৪৫ লক্ষ টাকার মাছ চলে গেছে বর্তমান বাজার দরে বানের পানিতে। আমরা খুবই ক্ষতিগ্রস্ত। পাশের গ্রামের তরুণ মৎস্য চাষী ইমন ফারুকেরও একই অবস্থা। প্রতিদিনের অভ্যাস মতো ঘেরে খাবার ছিটাচ্ছেন ঠিকই, কিন্তু বন্যায় সব ভেসে যাওয়ায় মিলছে না মাছের দেখা। তারও ক্ষতি অর্ধ কোটি টাকার মতো। সরকারিভাবে আর্থিক সহায়তা আর মৎস্য অফিসাররা যারা আছে ওরা সরকারিভাবে গিয়ে করবে আমাদের চাষিদের। অনেক চাষি আছে, অনেক ক্ষতিগ্রস্ত, সবাইকে দেখবে আর কি। চট্টগ্রামের বাঁশখালী, পটিয়া, চন্দনাইশ সহ প্রায় বেশিরভাগ উপজেলায় পুকুর ঘেরের মাছ বানের পানিতে ভেসে গিয়ে নিঃস্ব হয়েছেন এমন অনেকে, যাদের কারো ঋণ নেয়া লাখ লাখ টাকার পুঁজি হারিয়ে পথে বসার উপক্রম। আমাদের মাছগুলো সবগুলো বন্যার পানিতে ধ্বংস হয়ে গেছে। আমাদের ফসল এখন একদম খালি হয়ে গেছে, সব চলে গেছে। এখন আমরা তো সরকারের সহযোগিতা যদি সরকারের চাইলে তো আমরা চাইতে পারি। প্রাথমিক হিসাবে ভয়াবহ এ বন্যায় শুধু মৎস্য খাতে ক্ষতি হয়েছে প্রায় ৭০ কোটি টাকা। কর্মকর্তারা জানান, ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য ইতিমধ্যে প্রস্তাব পাঠানো হয়েছে মন্ত্রণালয়ে। ট্রলার আছে ৭৮টি, আপনার জলযান আছে ৫৮০টি এবং পুকুর আছে ৭০টি। সব কিছু মিলে আমার ৬৯ কোটি ৩৮ লক্ষ টাকার মতো মৎস্য খাতে আমার ক্ষতি হয়েছে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই ক্ষয়ক্ষতিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা পাঠিয়েছি। এটার অনুকূলে যে আর্থিক সহায়তা যখনই আমাদেরকে দিবেন, আমরা তাৎক্ষণিকভাবে সেটা ফিল্ডে ডেসিমেন্ট করার চেষ্টা করব। তবে সহায়তা যাতে দ্রুত পৌঁছায় এমন চাওয়া ক্ষতিগ্রস্ত মৎস্যজীবীদের। জুবায়ের মঞ্জুর, চ্যানেল 24, চট্টগ্রাম।